ভালো। আমরা সবাই ঘুরতে বের হয়েছি, খেলা না, হোন্ডা চালানোর জন্য। गुड आइडिया। आगे ना
এই রাকিব ভাই ওই যে যাই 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 আসেন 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 আসেন
আরে রাকিব ভাই আপনি দেখালে রং ছেড়ে দেন গা। ছোট ভাই ওটা এলাকা হ্যাঁ পিছে কে ভাই সামনে আসেন সবাই সেলফি উঠাইলে অত দূরে যাইবো না সবাই একটু পরে দিতে দিতাম আমি না পড়লে তুলবি না ভাই পড়বো এই সাইডে রাখতে ওই পাশে রাখলে ছবিগুলো সুন্দর হবে ভিডিওতে সবাইকে পরিচয় পর্ব নেই সবাই নাম টাম কইলো যে কে থেকে আসছি সবাই তো পরিচয় করতে ওই পাশে রাখলে আলোটা ওই পাশে তো আশিনগর গেল এখানে তো এ রাকিব ভাই খালি রং ছেড়ে দেন গা। ধীরে ধীরে পারাবাড়ি কোনো দরকার নাই আস্তে আস্তে সিরিয়াল মতো যাও আলাদা দিস না ক্যামেরা বানিয়ে এই বড়া তুই তো উল্টা দিকে হইছো ছোট ভাই একটা আছে ভাই আমি চালাই পারেন না চালাও Ready?
চিকুন চাক্কা তো জায়গায় জায়গায় বালিতে ফাইসা যায়। হ্যাঁ রে বেজাল, সবার ডাকে তেল তেলায়, আমার আটকে। কাদ্দামার রুবেল আয়নি, কাদ্দামার রুবেল। ভাই আবার সবাই ঘুরে হুন্ডাটা ওই পাশে রাখি। ভাই ও একটু ঘুরে ওই সাইডে রাখি। হ্যাঁ ভালো ভালো হুন্ডার গ্যাপে গ্যাপে দাঁড়া সবাই। হুন্ডার নামতে পারবো না ভাই, খিদে লাগছে। ভাই আমার পিলো কই? হুন্ডার তো আমার পিলো, পিলো কই? আর নয় নাকি? একটা দিয়ে তুলো, পরে নিয়ে নিবি। এই মন্ডল ধর, ঘুরো ঘুরো। পেছনে পেছনে দাঁড়াও। এই হুন্ডা পিছে দাও, মাঝখানে দাঁড়াও। লাগে না ভাই মাঝখানে। মাঝখানে জায়গা করে নাও। যে যে গাড়িতে সবাই বউ যেটা পিলিয়ন পিছন তো খারাপ তাই নিব। গাড়ি দিয়ে গাড়ি দিয়ে খারাপ। সবকে বি তুলো, সবার আইডিয়া মতো একটা। সব তুলো হবে সব। সবার আইডিয়া মতো একটা। হেলমেট খোলাই ফেলালে ভালো হয়। হ্যাঁ এটাও কথা ঠিক। আর রোদ লাগে ভাই। সোশ্যাল মিডিয়া গেলে পরে সব খারাপ হয়ে যায়। রোদে তাকাইতে পারতাছি না, হেরা ফটোশুট করে। কয়লা মেল লেগে ঘুরে ওই পাশে যাই। আরে চশমা পরে থাকলে তো ভালোই তো ছবিটা। আপনার হয়েছে গুড। যার হাইছে আপনার চশমা পরা যে আছে